গুড মর্নিং, হ্যাপি রেইনি ডে। হ্যাপি রেইনি ডে বললাম তার কারণ আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখেই এইরকম বৃষ্টি পড়ছে, হয়তো কাল রাত্রির থেকেই পড়ছে। তো এখন একটু কম হয়েছে, সেই জন্য তন্নিকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর ও আজকে বাবা রেনকোট পরে যাচ্ছে, ছাতাও নিয়ে যায়, কিন্তু এই বৃষ্টিতে একটু রেনকোট পরে গেলেই ভালো। আর ও স্কুলে বেরোলে আমার রান্না হয়ে গেছে, যেহেতু তন্নি খেয়ে বেরোচ্ছে। আর ও স্কুলে বেরোলে এবার এক এক করে সব কাজ করব। তন্নি স্কুলে বেরিয়ে গেছে আর এখন 10টা বেজে গেছে। আর তন্নির বাবার শরীরটা খারাপ একটু, তাই আজকে অফিসে যেতে পারিনি। আর আজকে ব্রেকফাস্টে করছি আমাদের পরোটা, আর তন্নিকে টিফিনে দিয়ে দিয়েছি, এখন আমাদেরটা করছি। আর ও মাকেও দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো, গাছ থেকে একটা কাঁঠাল নিজে থেকেই পড়ে গেছে। এবার পড়ে গিয়ে এই কাঁঠালটাকে বসে বসে আমি ছাড়াচ্ছি এখন। আর কাঁঠালটা একটা দিক একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য কিছু বেশিরভাগ ফেলেই দিয়েছি। দুপুর 1টার মতো বাজে আর আমার স্নান ধান সব কমপ্লিট। আর পুরো একটা সকাল থেকে আজকে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, মনে হয় কাল রাত থেকেই পড়ছিল, সেটা বুঝতে পারছিলাম না। সকাল থেকে কি, আমি তো ভোরবেলা ঘুম থেকে উঠে থেকেই দেখছি বৃষ্টি, কিন্তু এখন বৃষ্টিটা অনেকটা ধরেছে। দেখো উঠোনটার দিকটা অনেকটা শুকিয়ে গেছে, আকাশটাও পরিষ্কার লাগছে, তবে খুব একটা রোদ ওঠেনি আজকে। আর ছাদে জামা কাপড়ের জন্য দিতে যায়নি। দেখো এখনও খেতে বসিনি, আগে একটু রথের ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিই, কারণ আজকে উল্টো রথ। আর প্রভু জগন্নাথ, বলরাম দাদা আর সুভদ্রা বোন এখনও পর্যন্ত মাসির বাড়িতেই আছে। আমার শাশুড়ি মায়ের ঘরটা হচ্ছে ওদের মাসির বাড়ি। তন্নির সোজা রথ, মানে যেদিনকে আসল রথ আর কি, সোজা রথ বলছি, তো সেদিন এই মাসির বাড়ি রেখে দেয়। আর আজকে বিকালে স্কুল থেকে আসলে আবার ঠাকুর ঘরে নিয়ে যাবে। তো তাই জন্য একটুখানি সাজিয়ে দিয়েছি যতটা পেরেছি। আর গাছে অনেক ফুল ছিল, একটা মালাও বানিয়ে দিলাম। তো এ দেখো একটু পাতা টাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এটা কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসবো। বিকেল 5টা বেজে গেছে আর তন্নি স্কুল থেকে এসে গেছে। ওকে আমি বললাম আগে রথটা টেনে নে, তারপরে খেতে বসবি। আর মাসির বাড়ি থেকে রথ ঠাকুর ঘরে চলে এসেছে, আবার আসছে বছর হবে। তো এই যে এখানে রেখে দিয়েছে। সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবো যখন, একেবারে এই রথের ঠাকুরদেরও সন্ধ্যা মানে দেখিয়ে দেবো। তো চলো আজ এখানেই শেষ করি। ভিডিওটা খুবই ছোট হলো, তবু তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর রাত্রিবেলা চলে এসেছি, আজকে রাত্রিবেলা আমাদের রুটি আর দুপুরে তরকারি আছে, ওতেই আমাদের হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট।